গুগল অটোমেটিক্যালি যখন দেখবে যে বাসায় কোনো ইন্টারনেট কানেকশনটা নেই, সে ভিডিও টিল ক্যাপচার করবে মোশন ডিটেক্ট করে এবং সেই ভিডিওসগুলো ইন্টারনালি সেভ করে রাখবে এবং ওয়ান্স দ্য ইন্টারনেট কানেকশন ইজ ব্যাক, সেই সেভড ভিডিওসগুলো আপনার আবার ক্লাউডে সেভ করে দেবে সো দ্যাট আপনি সেটা মোবাইলের মাধ্যমে থ্রু ওয়াইফাই দেখতে পারবেন ইভেন ওয়েন ইউ আর নট এট হোম। টু-ওয়ে টক, হাই ডেফিনিশন রেজলিউশন, 145 ডিগ্রি ফিল্ড অফ ভিউ, এর সাথে 3:4 অ্যাসপেক্ট রেশিও, সাথে আরও থাকছে স্মার্ট অ্যালার্ট, ফেশিয়াল রেকগনিশন এবং আরও কিছু কুল পার্কস, স্পেশালি উইথ ইটস মডার্ন, মিনিমাল এবং অ্যাস্থেটিক লুকিং ডিজাইন, যেটা অন্য ডোরবেলে পাওয়া খুবই ডিফিকাল্ট। Someone's at the office doorbell. Google finally turned its attention towards video doorbell এবং তার সাথে তারা অ্যাড করেছে Nest Wi-Fi, Nest Hub smart displays like Nest Hub Gen 2, as well as Nest speakers like Nest Mini অথবা Nest Audio, as well as Nest Thermostat, এবং তারাও এইগুলোকে নেক্সট জাম্পে নিয়ে গিয়েছে। এই আপডেটসগুলো দিয়ে Google is not only making products যেগুলো দেখলে মনে হয় যে তারা একই বা সিমিলার লাইন আপে, অলসো এই প্রোডাক্টসগুলোতে তারা অ্যাট্রাক্ট করার চেষ্টা করছে নতুন কাস্টমারদেরকে, যারা আগের প্রোডাক্টসগুলোকে মনে করতো নট সুইটেবল ইনাফ অর নট গুড লুকিং ইনাফ। আর এই নেক্সট ভিডিও ডোরবেলটি স্পেশালি তাদের জন্য রিকমেন্ডেড যারা হচ্ছে ভাড়া বাসায় অথবা রেন্টেড বাসায় থাকেন, যেখানে এনাফ মডিফিকেশন করা যায় না, সে ড্রিলিং, ওয়্যারিং অর এনি আদার মডিফিকেশনস। আপনারা অনেকেই আগের প্রিভিয়াস ভার্সনের নেক্সট ডোরবেলটি নিয়ে কনসার্ন ছিলেন, যেখানে ওয়্যারিং এর একটা ঝামেলা ছিল ফর বাংলাদেশি পিপল। অলসো AC voltage মিলানো, that is 16 volt of AC to 240 volt is too high for Nest doorbell of previous generation. নতুন এই ভিডিও ডোরবেল ব্যাটারিটাতে সবচেয়ে নোটিসেবল হচ্ছে এই ফিচারটা, যেখানে তারা ইনক্লুড করেছে ব্যাটারি, যেটা কোম্পানির ফার্স্ট ভিডিও ডোরবেল দ্যাট ডাজন্ট রিকোয়ার এ কনস্ট্যান্ট পাওয়ার সোর্স, এবং এইটা সম্পূর্ণভাবে চলতে পারে অন ইটস ইন্টারনাল নন রিমুভেবল রিচার্জেবল ব্যাটারি দ্বারা, এবং এটা সম্পূর্ণ ওয়্যারলেস। এই Nest Cam ব্যাটারি offers a similar proposition, allowing you to install a Nest security camera এমন জায়গাগুলোতে যেখানে আপনারা ইজিলি পাওয়ার অ্যাক্সেস করতে পারেন না। এই ডোরবেলটি লেস এক্সপেন্সিভ দেন আগের Nest মডেল, যেগুলো হচ্ছে IQ লাইন, কিন্তু এই Nest Cam গুলো এখনো সাপোর্ট করে আগের IQ লাইনের কিছু সাম অফ দ্য ইন্টেলিজেন্স ফিচার, যার জন্য IQ লাইনটা খুবই পরিচিত ছিল। এটা টোটালি কিন্তু একটা নতুন ডিভাইস, যার সাথে পেয়ে যাবেন আপনারা ইউনিক ফিচার্স এবং স্পেশাল পার্কস। তবে আগের প্রিভিয়াস Nest ডোরবেল যেটা ছিল সেটা কিন্তু রিপ্লেস হচ্ছে না। বোথ আর স্টেইং ইন দ্য মার্কেট এবং ডিফারেন্ট পিপলের ডিফারেন্ট নিডস অনুযায়ী সেই ডিভাইসগুলোকে ক্যাটার করা হবে। ভিডিও ডোরবেলের জগতে এই অ্যাপ্রোচটা, যেখানে যে ফিচার্স এবং স্পেক্স দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু নতুন না। তবে আপনারা অলমোস্ট এভরিথিং যেগুলো এক্সপেক্ট করতে পারবেন সেগুলো পেয়ে যাচ্ছেন ফ্রম এ বিগ ব্র্যান্ড ভিডিও ডোরবেল ডিভাইস, সাচ অ্যাজ টু-ওয়ে টক, হাই ডেফিনিশন রেজলিউশন, 145 ডিগ্রি ফিল্ড অফ ভিউ, এর সাথে 3:4 অ্যাসপেক্ট রেশিও, সাথে আরও থাকছে স্মার্ট অ্যালার্ট, ফেশিয়াল রেকগনিশন এবং আরও কিছু কুল পার্কস। তো চলুন আমরা এবার আপনাদেরকে ডিজাইন নিয়ে কিছু কথা বলি। ডিজাইন নিয়ে কথা বলতে গেলে প্রথমে বলতে হয় Nest ডোরবেলটার ওভারঅল ডিজাইন নিয়ে। ইটস মাচ লার্জার দেন দ্য প্রিভিয়াস জেনারেশন অফ Nest ডোরবেল, মেইনলি বিকজ এটার ভিতরে অ্যাকোমোডেট করতে হয়েছে তাদের নতুন নন রিমুভেবল ইন্টারনাল ব্যাটারি। প্রায় 6 ইঞ্চেসের মতো টল এই Nest ডোরবেলটি ওয়ান অফ দ্য টলেস্ট ডোরবেল আউট দেয়ার। ডোরবেলের বাটনটাও বেশ বড় এবং মিস করার কোনো চান্স নেই বলতে গেলে একদমই, থ্যাঙ্কস টু ইটস 360 ডিগ্রি LED রিং লাইট, যেটা বাটনটাকে পুরোটা সারাউন্ড করে উইথ হোয়াইট কালার, এবং এখানে দরজার সামনে যে কেউ আসলেই মোশনের মাধ্যমে ডিটেক্ট করেই সাথে সাথে পুরো রিং লাইটটা হোয়াইট কালার লাইট দিয়ে ইলুমিনেট করে উঠবে, মেকিং ইট ইভেন ইজিয়ার টু স্পট। যদিও ভিডিও ডোরবেলটা বেশ সাইজে বড়, তবে আমার মতে মনে হয় যে দিস ইজ ওয়ান অফ দ্য বেস্ট লুকিং ভিডিও ডোরবেল যেটা আপনি কারেন্ট মার্কেটে পারচেস করতে পারেন, স্পেশালি উইথ ইটস মডার্ন, মিনিমাল এবং অ্যাস্থেটিক লুকিং ডিজাইন, যেটা অন্য ডোরবেলে পাওয়া খুবই ডিফিকাল্ট। গুগল এই ভিডিও ডোরবেলটিতে থ্যাঙ্কফুলি খুবই মিনিমাল ব্র্যান্ডিং রেখেছে, এবং সেই কারণে এই পুরো ভিডিও ডোরবেলটিতে একটা মিনিমাল এবং অ্যাস্থেটিক এবং ক্লাসি একটা লুক এসেছে। আপনারা যদি নোটিস করেন তাহলে দেখতে পারবেন ক্যামেরার উপরে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অ্যাকসেন্ট আছে, ব্ল্যাক অ্যাকসেন্টের উপরে খুব সুন্দর করে 3-4টা ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে হ্যালো ওয়ার্ডটা ইউজ করা হয়েছে। তো গাইজ, আমরা তো এতক্ষণ ডিজাইন নিয়ে কথা বললাম, তো চলুন এবার একটু ক্যামেরা নিয়ে কথা বলি। কামিং টু দ্য ক্যামেরা, ফার্স্ট অফ অল এখানে একটা 1.3 মেগাপিক্সেল ইউনিটের একটা ক্যামেরা ইউজ করা হয়েছে। তবে ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নেই, কারণ এই 1.3 মেগাপিক্সেলের ক্যামেরাটি ইজ কেপেবল অফ শুটিং এ ভিডিও at 960 by 1280p রেজলিউশন at 30 frames per second এবং হ্যাজ এ ফিল্ড অফ ভিউ অফ 145 ডিগ্রিজ। দ্যাটস ম্যাসিভ। অলসো অ্যাসপেক্ট রেশিওটাকে যেহেতু আগের ল্যান্ডস্কেপ মোড থেকে পোর্ট্রেট মোডে নিয়ে আসা হয়েছে, ল্যান্ডস্কেপ এবং পোর্ট্রেটের মধ্যে পার্থক্য হচ্ছে ল্যান্ডস্কেপ যেটা আগের ভার্সনে
ছিল সেখানে ক্যামেরাটা ওয়াইড আর বেশি ছিল, বাট ইন দিস কেস নতুন ডোরবেল আপনি পেয়ে যাচ্ছেন টলার অ্যাসপেক্ট রেশিও। দ্যাট মিনস ইট প্রোভাইডস এ বেটার হেড টু টো ভিউ অফ সামওয়ান এট ইউর ডোর। অলসো ইমেজ কোয়ালিটি জেনারেলি লুকস ভেরি গুড এবং HDR-টাকে এবল করে দিলে ব্যালেন্স টু দ্য এক্সপোজার ইজ ভেরি ওয়েল এবং মিনিমাল ডিস্টরশন ফ্রম দ্য ওয়াইড অ্যাঙ্গেল লেন্সেস। ডোরবেলটার সাথে আরও আছে স্ট্যান্ডার্ড ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ইনফ্রারেড নাইট মোড, যেটা অটোমেটিক্যালি অন হয় যখন বাইরে ইনাফ অন্ধকার হয়ে গিয়েছে। নতুন মডেলটার ওয়ান অফ দ্য বেস্ট ফিচার হলো ইটস অ্যাবিলিটি টু ট্র্যাক সাবজেক্টস such as people, vehicles এবং animals, এবং এই সমস্ত সকল ডেটা প্রসেস হয় লোকালি উইদাউট রিলাইং অন দ্য ক্লাউড। এটা কিন্তু আপনাদের অনেকের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট অ্যাসপেক্ট, যেখানে আপনারা অনেকেই কনসার্ন থাকেন ওয়েদার গুগল যে ডেটাগুলো কালেক্ট করছে এগুলো কি লোকালি প্রসেস হচ্ছে নাকি ক্লাউডের মাধ্যমে প্রসেস হচ্ছে। লাকিলি এই ক্ষেত্রে এটা কিন্তু লোকালি, সো আপনাদের কনসার্ন হওয়ার কোনো কারণ নেই। এটা আপনাকে অ্যালার্ট করবে স্মার্ট নোটিফিকেশনস দ্বারা যখন কেউ আপনার বাসার দরজার সামনে আসবে। বেস্ট পার্ট হলো তারা বেল দেওয়ার আগেই আপনি সেই নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এটা হয়ে থাকে স্মার্ট মোশন সেন্সর দ্বারা। ইভেন কোনো প্যাকেজ আসলে এটা আপনাকে জানিয়ে দেবে একটা প্যাকেজ এসেছে, এবং ওই প্যাকেজটি আর সামনে না থাকলে সেটা আপনি জানতে পারবেন যে প্যাকেজটি আপনার দরজার বাসার সামনে আর নেই। মেইন ফান বিগিনস যখন আপনি আপনার এই নেস্ট ডোরবেলটা পারচেস করার পরে নেস্ট অ্যাওয়ার সার্ভিসটি অ্যাভেল করবেন, দ্যাট ইজ এভরি মান্থে সাবস্ক্রাইব করবেন। দ্যাটস ওয়েন আপনি চাইলেই আপনার নোন ফেসেস যে সমস্ত পিপল রেগুলার বেসিসে বাসায় আসে তাদের ফেস আপনি ট্যাগ করে রাখতে পারবেন, এবং ওনারা যখন ডোরবেলটি সামনে আসবে ডোরবেলটি অটোমেটিক্যালি মোশন সেন্সরের মাধ্যমে তাদের ফেসটি ডিটেক্ট করে এবং ক্যাপচার করে আপনার নেস্ট হাবে অথবা স্মার্ট স্পিকার সেই নেস্ট অডিও অথবা নেস্ট মিনিতে আপনাকে জানিয়ে দেবে যে বাসার সামনে কে এসেছে। এটা একটি স্মার্ট নোটিফিকেশন অ্যানাউন্সমেন্টের মাধ্যমে হয়ে থাকবে। আর এই মেইন পয়েন্ট অফ দ্য স্মার্ট ফিচারটাই হলো যে আপনাকে অ্যাওয়্যার করে দেওয়া যে বাসার সামনে কে আছে, এবং ধরুন যে আপনি বেলটা প্রেস না করলেও আপনি কিন্তু দেখতে পাচ্ছেন যে আপনার বাসার সামনে কেউ একজন এসেছে, এবং সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন উইথ দ্য নেম যে এটা কি আদৌ পার্সেল এসছে, এটা কি কোনো পার্সন এসছে বা এনি আদার থিং। আপনাদের এই ক্ষেত্রে অনেকেরই কনসার্ন থাকতে পারে যে বাসার সামনে যদি গাছ থাকে, ইন দ্যাট কেস যখন ঝড় আসলো এই গাছে প্রচন্ড মোশনের কারণে কি মোশন সেন্সে ডোরবেলটা ডিটেক্ট করে আপনাকে নোটিফিকেশন পাঠাবে? নো, গুগল এই ফলস নোটিফিকেশন গুলো তাদের AI ফিচারের মাধ্যমে ডিটেক্ট করতে পারে, এবং এরকম নোটিফিকেশন সাচ এজ গাছ নড়া অথবা যদি কোনো ইনসেক্টও আপনার ক্যামেরার উপর দিয়ে হেঁটে যায়, ইন দ্যাট কেস আপনি কোনো র্যান্ডম নোটিফিকেশন পেয়ে ডিস্টার্ব হবেন না। ইন্টেলিজেন্ট রিমেইনস ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট থিং, যেটা গুগল অলওয়েজ তাদের টপ প্রায়োরিটি হিসেবে রেখেছে, এবং ইটস নো ডিফারেন্ট ইন দিস নেস্ট ডোরবেল। এবং অন্যান্য ফিচার যদি আপনারা আদার বেলগুলোর সাথে কম্পারিজন করেন, দিস গুগল জাস্ট ওয়ার্কস বেটার। আপনারা দেখতে পারবেন যে নেস্ট ডোরবেলটি খুব ইজিলি পিপলকে আইডেন্টিফাই করতে পারছে। তার সাথে আইডেন্টিফাই করতে হচ্ছে রিলায়েবলি ইফ দ্য প্যাকেজ হ্যাজ অ্যারাইভড অর নট। কোনো প্যাকেজ যদি এসে থাকে তাহলে গুগল নেস্ট সেটা আইডেন্টিফাই করতে কোনো হেজিটেশন ফিল করে না। এছাড়াও অন্য আদার যে সমস্ত নোটিফিকেশন অথবা আপনার যে সমস্ত কাস্টমাইজেশন করা সেগুলো আপনারা খুব ইজিলি অ্যাপের মাধ্যমে কাস্টমাইজ করে ফেলতে পারবেন। অলসো আপনি চাইলে সিলেক্টেড স্মার্ট জোন সেট করে দিতে পারবেন, সো দ্যাট ওই জোনের বাইরে যা যা ঘটবে তার জন্য নেস্ট ডোরবেল অযথা আপনাকে নোটিফিকেশন দিয়ে ডিস্টার্ব করবে না। তো আমরা ডিজাইন নিয়ে এবং ক্যামেরা নিয়ে বেশ কিছু কথা বললাম, তো চলুন এবার অন্যান্য আদার কি ফিচার্স আপনি গুগল নেস্ট ডোরবেলটিতে পাচ্ছেন সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করি। ফার্স্ট অফ অল একটা ইন্টারেস্টিং জিনিস গুগল নেস্ট ডোরবেলে আছে, সেটি হচ্ছে যে ডু নট ডিস্টার্ব অর ডিসেবলিং অ্যালার্টস। তো বেসিক্যালি যেটা হবে হচ্ছে যে গুগল হোম অটোমেটিক্যালি আপনার মোবাইলের কানেকশন সে ব্লুটুথ এবং ওয়াইফাই এর মাধ্যমে ফিগার আউট করতে পারবে যে আপনি বাসায় আছেন কি নেই। আপনি যদি বাসায় থাকেন তাহলে গুগল হোম অ্যাপটি আপনাকে র্যান্ডম নোটিফিকেশন দিয়ে ডিস্টার্ব করবে না, এবং যখন আপনি বাসার বাইরে ফোনটা নিয়ে হেঁটে চলে যাবেন গুগল হোম অটোমেটিক্যালি আইডেন্টিফাই করতে পারবে যে আপনি আর এখন বাসায় নেই, এবং তখনই আপনাকে আবার নোটিফিকেশন দেওয়া শুরু করবে। আমাদের ইউজ কেসে আমরা দেখেছি যে এটা মাঝে মধ্যেই কিছু ইস্যুস ফেস করে থাকে, বাট গুগল অবভিয়াসলি বিং গুগল তারা এগুলোর নতুন সফটওয়্যার আপডেটস এবং ফিচার্স দিয়ে এই সমস্ত বাগ ক্লিয়ার করে ফেলবে এনি টাইম সুন, এবং আপনারা একটা ক্লিন এবং মিনিমালিস্টিক ইন্টারফেস পাবেন যেখানে খুব রিলায়েবলি আপনি নেস্ট ডোরবেলটিকে ইউজ করতে পারবেন। আরো একটি মজাদার এবং ইন্টারেস্টিং ফিচার হচ্ছে যে গুগল নেস্ট ডোরবেলটি বেসিক্যালি যেটা করে সেটা হলো গিয়ে যে ভিডিও রেকর্ড ক্যাপচার করে থাকে। আপনি যদি নেস্ট সার্ভিসটা পারচেজ না করে থাকেন, ইন দ্যাট কেস আপনি যে 3 আওয়ার্স এর আপ টু একটা ভিডিও রেকর্ড করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে বাসায় ইন্টারনেট না থাকার কারণে আপনাদের কনসার্ন হতে পারে সেই ভিডিওগুলো কি রেকর্ড হবে। ওয়েল দ্য অ্যান্সার ইজ ইয়েস। কিভাবে? বেসিক্যালি গুগল অটোমেটিক্যালি যখন দেখবে যে বাসায় কোনো ইন্টারনেট কানেকশনটা নেই, সে ভিডিওটি স্টিল ক্যাপচার করবে মোশন ডিটেক্ট করে, এবং সেই ভিডিওসগুলো ইন্টারনালি সেভ করে রাখবে, এবং ওয়ান্স দ্য ইন্টারনেট কানেকশন ইজ ব্যাক সেই সেভড ভিডিওসগুলো আপনার আবার ক্লাউডে সেভ করে দেবে, সো দ্যাট আপনি সেটা মোবাইলের মাধ্যমে থ্রু ওয়াইফাই দেখতে পারবেন ইভেন ওয়েন ইউ আর নট এট হোম। দিস ইজ এ ভেরি ইম্পর্টেন্ট ফিচার, স্পেশালি বাংলাদেশের কেসে যেখানে আমরা মাঝে মধ্যে দেখি বাসায় কারেন্ট চলে যায়, লং আওয়ার্সের জন্য কারেন্ট থাকে না, আবার ইন্টারনেটে ব্রডব্যান্ড কানেকশনে ডিস্টার্ব করে। সো সেই ক্ষেত্রে আপনি কিন্তু কোনো ফুটেজ অথবা কোনো ইম্পর্টেন্ট সিনারিও মিস করছেন না। সো গাইস, আমরা বেশ কিছু ইন্টারেস্টিং ফিচার্স নিয়েও কথা বললাম, তবে আপনাদের নিশ্চয়ই মাথায় কোয়েশ্চেন আছে যে
ব্যাটারিটা নিয়ে তো কিছু বলা হলো না। ওয়েল, ব্যাটারিটা নিয়ে আমরা এখন বলবো, কারণ এই ডোরবেলটির ওয়ান অফ দ্য মোস্ট ইম্পর্টেন্ট ফিচারটি হলো যে ব্যাটারি। সো ব্যাটারি নিয়ে বলতে গেলে এই ব্যাটারিটা অ্যাপ্রক্সিমেটলি 4 to 5 আওয়ার্স চার্জ দেওয়া লাগে। এটা ইউএসবি টাইপ সি পোর্টের মাধ্যমে চার্জ হয় এবং একটা চার্জ দেওয়ার পরে গুগল ক্লেম করে যে আপ টু 2 to 3 মান্থস এই ব্যাটারিটি চলবে। তবে আমরা আমাদের ইউজ কেসে এবং এক্সপিরিয়েন্সের মাধ্যমে যা দেখেছি সেটা হচ্ছে যে আপনি যদি নোটিফিকেশনস ফর পিপল অন রাখেন, সাথে প্যাকেজেস, ভেহিকলস এবং অ্যানিমালস ডিটেক্ট করার জন্য অন রাখেন নোটিফিকেশন, সাথে করে ভিডিও কোয়ালিটি যদি ম্যাক্সিমাম সেভ করা থাকে, ইভেন্ট লেন্থ সেট টু ম্যাক্সিমাম অফ 3 মিনিটস এবং বাংলাদেশে গরমকালের টেম্পারেচার, সবকিছু বিষয় আসলে দেখলে ব্যাটারিটা অন অ্যাভারেজ আমাদের জন্য লাস্ট করেছিল 6 থেকে 8 সপ্তাহ। অলসো ব্যাটারিটা নন রিমুভেবল হওয়ার কারণে এভরি টাইম এটাতে যখন চার্জ দিতে হবে, এটা আপনাকে মাউন্ট থেকে খুলে নিয়ে চার্জ দিতে হবে এবং চার্জ ফুল হওয়ার পরে আপনি আবার মাউন্টে রিকানেক্ট করতে পারবেন, হুইচ ইজ অবভিয়াসলি নট দ্যাট কনভিনিয়েন্ট, যেটা আগের প্রিভিয়াস ভার্সনে ওয়্যার্ড ডোরবেলটিতে ছিল, যেখানে আপনার কখনোই চার্জ দেওয়া লাগতো না এবং 24/7 রেকর্ডিং হতো। তবে বাংলাদেশের পার্সপেক্টিভে আপনারা যদি খেয়াল করে থাকেন, দেখবেন যে আমাদের কিন্তু কারেন্ট ইস্যুসটা জেনারেলি অনেক বেশি এবং তার সাথে ওয়াইফাই থাকা না থাকা, ইন্টারনেটের কানেকশন স্ট্রং না থাকার কারণে দিস ওয়্যারলেস ডোরবেল ইজ মাচ বেটার অপশন, যেখানে আপনার ইন্টারনেট না থাকলেও, অ্যাজ আই সেড বিফোর, অটোমেটিক্যালি ভিডিওসগুলো ইন্টারনালি সেভ করে রাখবে এবং ইন্টারনেট ব্যাক করার পরেই অটোমেটিক্যালি সেই সেভড ভিডিওসগুলো ইন্টারনাল স্টোরেজ থেকে আপলোড হয়ে ক্লাউড স্টোরেজে চলে যাবে। সো যদি আমরা ভিডিওটা নিয়ে কনক্লুড করি, তাহলে আমরা বলবো যে আই জেনারেলি রিয়েলি লাভ দ্য ইন্টারফেস অফ গুগল হোম অ্যাপ এবং তার সাথে নেস্ট ডোরবেলটির পারফরমেন্স। ওয়্যারলেস হওয়ার কারণে এটার অ্যাস্থেটিক্স ইজ রিয়েলি আনম্যাচড এবং তার সাথে আপনারা যদি নেস্ট এয়ার সার্ভিসটি পারচেস করে থাকেন, which is $6 a month, আপনার ভিডিও রেকর্ডিং ফ্রম 3 আওয়ার্স থেকে আপনি আপ টু 30 days ভিডিও সেভ করে রাখতে পারবেন। অবভিয়াসলি ইটস বিং ওয়্যারলেস ডিভাইস, এটাতে আপনি 24/7 রেকর্ডিং করতে পারবেন না, যেটা আপনি প্রিভিয়াস ভার্সনে ওয়্যার ডোরবেলটিতে পারতেন। এটা মেইনলি বিকজ এটাতে প্রচুর হিট এবং থার্মাল ইস্যুস ক্রিয়েট হবে যেহেতু এটা ওয়্যারলেস। তবে আপনারা এই $6 যে মান্থলি একটা সাবস্ক্রিপশন, এটা পারচেস করার পর আপনারা পেয়ে যাবেন ফেস রেকগনিশন ফিচার, যেটার মাধ্যমে আপনি নোন ফেসেসগুলোকে ট্যাগ করতে পারবেন, which obviously we have said earlier before। তার সাথে আপনারা যে কোনো টাইমেই চাইলে সেভড ভিডিওসগুলো ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করা খুবই ইজি, সিম্পলি ভিডিওটাতে ক্লিক করে আপনি তিনটা যে ডট বাটনটি আছে সেটাতে ক্লিক করলে ডাউনলোড অপশন পেয়ে যাবেন এবং ডাউনলোড প্রেস করার সাথে সাথে ভিডিওটি আপনার ইন্টারনাল ফোনের স্টোরেজে সেভড হয়ে যাবে। এবং আপনি যদি $6 জায়গায় $12 সাবস্ক্রিপশন প্যাকেজটি অ্যাভেল করতে চান, ইন দ্যাট কেস আপনারা 30 ডেজের জায়গায় আপ টু 60 ডেজ ভিডিও রেকর্ডিং সেভ করতে পারবেন। তো গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লেগেছে ভিডিওটি ডেফিনেটলি আপনারা আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন এই ভিডিওটির ব্যাপারে, এবং আপনার যদি কোনো পার্সোনাল সাজেশনস থাকে অথবা যদি আপনারা ফিল করেন যে নেস্ট ডোরবেলের চেয়ে বেটার কোনো ডোরবেল আছে, ডেফিনেটলি আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটি লাইক করে থাকলে নিচে স্ক্রল ডাউন করে আমাদের লাইক বাটনটিতে প্রেস করুন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, সো দ্যাট নেক্সট টাইম আপনারা যখন এই সমস্ত ভিডিওগুলো আমরা আপনাদের জন্য রিলিজ করব, সেই ভিডিওগুলো মিস করবেন না। সো স্টে সেফ টিল দেন, অ্যান্ড হোপফুলি উইল সি ইউ গাইজ অ্যাগেন ইন দ্য নেক্সট ভিডিও। Thank you and have a good day.